वेलकम टू ऑनलाइन क्लास। आई एम के एम हबीबुर रहमान, लेक्चरर एंड हेड ऑफ द डिपार्टमेंट सोशल वर्क, गवर्नमेंट जिल्लुर रहमान महिला कॉलेज, भैरव, किशोरगंज। उच्च माध्यमिक समाजकर्म विद्यापत्र एकादश और द्वादश श्रेणी सकल शिक्षार्थी आमी के एम हबीबुर रहमान आमार ऑनलाइन क्लासे सकल के जानाच्छि स्वागत। प्रिय शिक्षार्थीबृंद, आज के शुरू करछि उच्च माध्यमिक समाजकर्म द्वितीय पत्र विशेषकर एकादश श्रेणी जन्य अध्याय दुई द्वितीय अध्याय। द्वितीय अध्याय शिरोनाम होच्छे ब्रांचेस अफ सोशल वर्क, समाजकर्मेर शाखा परिचिति। आज के आमी तोमादेर पढ़ाबो इंट्रोडक्शन टू ब्रांचेस अफ सोशल वर्क, समाजकर्मेर शाखा परिचिति। समाजकर्मे विभिन्न शाखा रही है, तार मध्य उल्लेख्य मेडिकल सोशल वर्क, चिकित्सा समाजकर्म, क्लिनिकल सोशल वर्क, क्लिनिकल समाजकर्म, साइकियाट्रिक सोशल वर्क, साइकियाट्रिक समाजकर्म, इंडस्ट्रियल सोशल वर्क, शिल्प समाजकर्म, स्कूल सोशल वर्क, विद्यालय समाजकर्म, जेरन्टोलॉजिकल सोशल वर्क, प्रवीण समाजकर्म, इंटरनेशनल सोशल वर्क, आंतर्जातिक समाजकर्म, रूरल सोशल वर्क, पल्ली समाजकर्म, जुडिशियल सोशल वर्क, आदालत समाजकर्म, एडमिनिस्ट्रेटिव सोशल वर्क, प्रशासनिक समाजकर्म, मैनेजमेंट सोशल वर्क, व्यवस्थापना समाजकर्म, मिलिटारी सोशल वर्क, मिलिटारी समाजकर्म, प्रोग्रेसिव सोशल वर्क, प्रगतिशील समाजकर्म, अकुपेशनल सोशल वर्क, वृत्तिमूलक समाजकर्म। प्रिय शिक्षार्थीबृंद, समाजकर्मेर विभिन्न शाखा सम्पर्क आलोचना करछि इंट्रोडक्शन टू ब्रांचेस अफ सोशल वर्क। समाजकर्म एकटी समन्वयधर्मी व्यावहारिक विज्ञान, एटी पद्धति निर्भर समस्या समाधान प्रक्रिया। समाजकर्म समाजस्थ मानुष के एमन भावे सहायता करे जाते तारा निजेराई निजेदेर समस्या समाधान दिते सक्षम है। समाजकर्मेर विभिन्न शाखा रयेछे, एसब शाखाय समाजकर्मीरा समाजकर्मेर ज्ञान और दक्षताके प्रयोग करे। एसब शाखागुलो हलो चिकित्सा समाजकर्म, क्लिनिकल समाजकर्म, मनोचिकित्सा समाजकर्म, विद्यालय समाजकर्म, शिल्प समाजकर्म, प्रवीण समाजकर्म, प्रशासनिक समाजकर्म, आदालत समाजकर्म, पल्ली समाजकर्म प्रभृति। समाजकर्मेर अनुशीलनेर क्षेत्रे प्रथम दिके संकीर्ण थाकलेओ बर्तमानेर अनुशीलनेर क्षेत्र व्यापक ओ विस्तृत, एर फले समाजकर्मेर शाखाओ विस्तृत हये थाके। उल्लेखयोग्य शाखासमूह এখন আমি বিস্তারিত আলোচনা করছি। চিকিৎসা সমাজকর্ম, মেডিকেল সোশ্যাল ওয়ার্ক। চিকিৎসা সমাজকর্ম, চিকিৎসা সমাজকর্ম সমাজকর্মের এমন একটি প্রাতিষ্ঠানিক সেবা কার্যক্রম যাতে সমাজকর্মের জ্ঞান প্রয়োগ করে অসুস্থ ব্যক্তিকে শারীরিক ও মানসিক সুস্থতা প্রয়োজনের পুনর্বাসনের ব্যবস্থা প্রদান করা হয়। এর মাধ্যমে সমাজকর্মের জ্ঞান ও দক্ষতাকে প্রয়োগ করে চিকিৎসা ব্যবস্থাকে অধিকতর ফলপ্রসূ করা হয়। ক্লিনিক্যাল সমাজকর্ম, ক্লিনিক্যাল সমাজকর্ম বলতে সমাজকর্মের সেই শাখাকে বোঝায় যেখানে শারীরিক সমস্যা,
अर्थात रोग निर्णय पूर्वक तार समाधान उद्योग ग्रहण करा है। क्लिनिकल समाजकर्म साधारण चिकित्सार सहयोगी हिसाब से एक जन छात्री के पूर्णांग भाव सहाय करते प्रतिश्रुतिबद्ध। साइकियाट्रिक सोशल वार्क साइकियाट्रिक समाजकर्म मानसिक हासपाताले मानसिक असुस्थदेर सेवादानेर क्षेत्रे समाजकर्मेर जे शाखा काज करे ताके साइकियाट्रिक समाजकर्म बला हय। एक्षेत्रे साइकियाट्रिक समाजकर्मीके मनोसामाजिक थेरापी सह समाजकर्म पद्धति प्रयोगे पारदर्शी होते हय। शिल्प समाजकर्म बा इंडस्ट्रियल सोशल वार्क शिल्प समाजकर्म बोलते शिल्प कारखानार मालिक श्रमिकदेर सम्पर्क उन्नयन ও কারখানার কর্মপরিবেশ নিয়ে সমাজকর্মের যে শাখা কাজ করে তাকে বোঝায়। এক্ষেত্রে শিল্প সমাজকর্মী শিল্প কারখানার শ্রমিক মালিকের মধ্যে বিভিন্ন বিষয়ে ভূমিকা পালন করে। স্কুল সোশ্যাল ওয়ার্ক বা বিদ্যালয় সমাজকর্ম বিদ্যালয় সমাজকর্ম হল সমাজকর্মের সেই শাখা যেখানে স্কুলগামী ছাত্রছাত্রীদের শিক্ষা গ্রহণ এবং বিদ্যালয়ের পরিবেশের সাথে ছেলেমেয়েদের খাপ খাওয়াতে নিতে সমাজকর্মীরা কাজ করে থাকে। এক্ষেত্রে বিদ্যালয় সমাজকর্মী ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জেরন্টোলজিক্যাল সোশ্যাল ওয়ার্ক বা প্রবীণ সমাজকর্ম প্রবীণ সমাজকর্মে প্রবীণদের কল্যাণে অর্থাৎ তাদের আর্থসামাজিক উন্নয়ন ও মনোদৈহিক সুস্থতার জন্য কাজ করে। এক্ষেত্রে প্রবীণদের বহুমুখী সমস্যার সমাধানে সম্ভাব্য সহায়তাকারী সংস্থাকে কাজে লাগিয়ে তাদের স্বাভাবিক জীবনের নিশ্চয়তা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়। ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়ার্ক বা আন্তর্জাতিক সমাজকর্ম আন্তর্জাতিক সমাজকর্ম বলতে সমাজকর্মের সেই শাখাকে বোঝায় যেখানে আন্তর্জাতিক ক্ষেত্রে শরণার্থীদের পরামর্শ ও সাহায্য প্রদান ত্রাণ সরবরাহ অন্যায় মোকাবেলা ও শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা হয়। এখানে প্রিয় শিক্ষার্থী এখানে উল্লেখযোগ্য বাংলাদেশের যে রোহিঙ্গা ক্যাম্পগুলি আছে এখানে আন্তর্জাতিক সমাজকর্ম প্রয়োগ করা হচ্ছে। রুরাল সোশ্যাল ওয়ার্ক বা পল্লী সমাজকর্ম সমন্বিত সমাজকর্মের একটি পৃথক রূপ হল পল্লী বা গ্রামীণ সমাজকর্ম। এক্ষেত্রে পল্লীর মানুষের জীবনযাত্রা মান উন্নয়নের পল্লীর সম্পদকে কাজে লাগানোর জন্য সমাজকর্ম অনুশীলন করা হয়। এছাড়া স্বাস্থ্যসেবার উন্নয়নও একে কাজে লাগানো হয়। জুডিশিয়াল সোশ্যাল ওয়ার্ক আদালত সমাজকর্ম আদালত সমাজকর্ম অপরাধী ও কিশোর অপরাধীদের পক্ষে কাজ করে থাকে। এছাড়া বয়স্ক অপরাধীদের চিকিৎসা নিয়েও কার্যক্রম পরিচালনা করে। বিশেষ করে শিশু ও মহিলাদের আইনগত সহায়তা দিতে আদালত সমাজকর্মের ভূমিকা অত্যধিক। মানুষের ন্যায় বিচার প্রাপ্তিতে সমাজকর্মের ভূমিকা অত্যধিক। মানুষের ন্যায় বিচার প্রাপ্তিতে সমাজকর্মের এই শাখা প্রতিজ্ঞাবদ্ধ। অ্যাডমিনিস্ট্রেটিভ সোশ্যাল ওয়ার্ক বা প্রশাসনিক সমাজকর্ম প্রশাসনিক সমাজকর্ম বলতে সমাজকর্মের সেই শাখাকে বোঝায় যেখানে প্রতিষ্ঠানের প্রশাসনের কর্মসূচির লক্ষ্যার্জনের পরিকল্পনা প্রণয়ন কর্মসূচি বাস্তবায়ন মূল্যায়ন ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সমাজকর্ম পরিচালিত হয়। ব্যবস্থাপনা সমাজকর্ম ম্যানেজমেন্ট সোশ্যাল ওয়ার্ক ব্যবস্থাপনা সমাজকর্ম বলতে প্রতিষ্ঠানের কর্মী সংস্থান নীতি পরিকল্পনা বাজেট প্রণয়ন কাজের সমন্বয় সাধন তত্ত্বাবধান প্রভৃতি ক্ষেত্রে সহায়তার জন্য সমাজকর্মের যে শাখা কাজ করে তাকে বোঝায়। এর ফলে প্রতিষ্ঠানের উন্নয়ন ত্বরান্বিত হয়। এক্ষেত্রে সমাজকর্মী স্বাভাবিকভাবে সহায়তা করেন। মিলিটারি সোশ্যাল ওয়ার্ক বা মিলিটারি সমাজকর্ম মিলিটারি সমাজকর্ম সমাজকর্মের আরেকটি শাখা। এটি ১৯৪৩ সালে মিলিটারি সমাজকর্ম স্বীকৃত পায়। শিশু ও পরিবার মানসিক স্বাস্থ্য শিক্ষা বৃদ্ধসেবা সংশোধন প্রভৃতি নিয়ে কাজ করে থাকে। প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়ার্ক প্রগতিশীল সমাজকর্ম প্রগতিশীল সমাজকর্ম প্রচলিত সামাজিক প্রতিষ্ঠানের পরিবর্তন দ্বারা
সামাজিক পরিবর্তন আনয়নের জন্য প্রচেষ্টা চালায়। নাগরিক অধিকার নিশ্চিতকরণ ও সামাজিক আন্দোলন পরিচালনা করা এর মূল উদ্দেশ্য। বৃত্তিমূলক সমাজকর্ম বা অকুপেশনাল সোশ্যাল ওয়ার্ক শ্রমিক শ্রেণীর সমস্যার সমাধান, শ্রমিক ইউনিয়নের কল্যাণ, শ্রমিক সংশ্লিষ্ট আইন ও নীতি প্রণয়ন, মালিক শ্রমিক সম্পর্কের উন্নয়ন প্রভৃতি ক্ষেত্রে বৃত্তিমূলক সমাজকর্ম কাজ করে। মূলত শিল্পায়নের পর বৃত্তিমূলক সমাজকর্মের সূচনা হয়। উপরিউক্ত শাখাগুলো ছাড়াও সমাজকর্মের অন্যান্য শাখা সমূহ হচ্ছে শান্তি ও সামাজিক ন্যায় বিচার সমাজকর্ম, পুলিশ সমাজকর্ম, শিশু কল্যাণ, জনস্বাস্থ্য, প্রতিবন্ধিত্ব, মানসিক স্বাস্থ্য, সহিংসতা, পরিবার পরিকল্পনা, মাদকাসক্ত প্রভৃতি। এখানে উল্লেখ্য যে মাদকাসক্তিদের নিয়ে সমাজকর্ম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে যারা একাদশ শ্রেণীতে 2020-21 সনে ভর্তি হয়েছ, এই অক্টোবর মাসের 4 তারিখ থেকে সারা দেশে একযোগে অনলাইনে তোমাদের ক্লাস শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ ভৈরব কিশোরগঞ্জ আমরাও তোমাদের ক্লাসের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আগে প্রথম অধ্যায় থেকে পড়ানো হয়েছে সমাজকর্মের, এবারে দ্বিতীয় অধ্যায়ে আজকে আমি তোমাদের যে আলোচনা করলাম অ্যাট এ গ্লান্স সেটা আবার বলছি। ইন্ট্রোডাকশন টু গ্রান্সেস অব সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্মের শাখার পরিচিতি। উল্লেখযোগ্য শাখা সমূহের মধ্যে মেডিকেল সোশ্যাল ওয়ার্ক বা চিকিৎসা সমাজকর্ম, ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্ক ক্লিনিক্যাল সমাজকর্ম, সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্ক সাইকিয়াট্রিক সমাজকর্ম, ইন্ডাস্ট্রিয়াল সোশ্যাল ওয়ার্ক শিল্প সমাজকর্ম, স্কুল সোশ্যাল ওয়ার্ক বিদ্যালয় সমাজকর্ম, জেরন্টোলজিক্যাল সোশ্যাল ওয়ার্ক প্রবীণ সমাজকর্ম, ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়ার্ক আন্তর্জাতিক সমাজকর্ম এবং রুরাল সোশ্যাল ওয়ার্ক পল্লী সমাজকর্ম। এছাড়া রয়েছে জুডিশিয়াল সোশ্যাল ওয়ার্ক আদালত সমাজকর্ম, অ্যাডমিনিস্ট্রেটিভ সোশ্যাল ওয়ার্ক প্রশাসনিক সমাজকর্ম, ম্যানেজমেন্ট সোশ্যাল ওয়ার্ক ব্যবস্থাপনা সমাজকর্ম, মিলিটারি সোশ্যাল ওয়ার্ক মিলিটারি সমাজকর্ম, প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়ার্ক প্রগতিশীল সমাজকর্ম, অকুপেশনাল সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ বৃত্তিমূলক সমাজকর্ম। আশা করি শিক্ষার্থীবৃন্দ তোমরা সবাই বুঝতে পেরেছ। এরপরও কারো কোনো প্রশ্ন থাকলে ফোনও করতে পারবা, আমার মোবাইল নাম্বার 01712845812। আমি আবার বলছি 01712845812। ফেসবুক আইডি হাবিব সবুজ। আজকের মতো এখানেই আমি শেষ করছি। তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে, ঘরে থাকবে, পড়াশোনা করবে, নিয়মিত শরীরচর্চা করবে, সবাইকে আদর স্নেহ এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।